হ্যালো গাইস, ওয়েলকাম ব্যাক টু মাই চ্যানেল। সো গাইস, আজকে আমরা খুবই অ্যাট্রাকটিভ একটি ফোন আনবক্সিং করতে চলেছি, যেটা নাম হচ্ছে নড ওয়ানপ্লাস নড C3 লাইট, যার ভেরিয়েন্ট আছে 8 জিবি 128 জিবি, 80 ওয়াটের সুপারবুক চার্জার, 108 মেগাপিক্সেল ক্যামেরা, মানে 108 মেগাপিক্সেল ক্যামেরা আছে। কালার ভেরিয়েন্টটা লাইম কালার আছে। সো গাইস, লেটস সি হাউ ইজ ইট। এই যে এর মধ্যে ব্যাক কভার আছে, যেটা ফ্রিতে থাকে, আপনারা সবাই জানেন। এই যে ট্রান্সপারেন্ট ব্যাক কভার। সো গাইস, আমরা আগে ফোনটাকে তুলে রেখে দিলাম সাইডে। এবার চার্জারটা দেখিয়ে দেব। আরে ভাই, ওঠ না। এই যে 80 ওয়াটের সুপারবুক চার্জার, পুরো বুলেট ট্রেনের মতো চার্জ হবে। ও বাহ গাইস, লুকটা দেখুন, জাস্ট লুক অ্যাট দ্য কালার ম্যান। Thank you so much guys. Please subscribe my channel. Thank you.